শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি নওফেল কিংডমে। আজকে ঈদের ছুটিতে আমি এসেছি এবং ঈদের ছুটি, বৃষ্টি ভেজা ঈদের ছুটি। এখান থেকে সকাল থেকে আর বৃষ্টি শুরু হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ঝুম বৃষ্টি এবং কতটা ভাবে আকাশ ভেঙে পড়ছে বৃষ্টি, এবং বৃষ্টি থেকে আমি লাইভে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার সেই নওফেল কিংডম আজ পানি জমে গেছে এবং কানায় কানায় পরিপূর্ণ পানি, এবং এই পানি থেকেই বোঝা যাচ্ছে যে কতটা বৃষ্টি হয়েছে এবং এখনো হচ্ছে। বৃষ্টি ঝরছে, আকাশ থেকে তুমুল বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টির পানিতে সয়লাভ হয়ে গেছে আমার এই বাগান বাড়ি, এবং বোঝা যাচ্ছে না যে কোথায় কোন গাছ এবং কোন গাছের গোড়া তলিয়ে গেছে। দেখতে পাচ্ছেন, দেখুন এই সেই প্রচন্ড বৃষ্টির ঝলক এবং এই রিমঝিম যে বৃষ্টির সুরে যে পানির শব্দ। এখানে পানি জমে একাকার হয়ে গেছে, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি জমে গেছে এবং এই পানি কানায় কানায় পানি পূর্ণতা পেয়েছে এই সকাল থেকে অবিরাম বৃষ্টির কারণে। এই অবিরাম বৃষ্টি থেকেই প্রচন্ড পানি জমে গেছে। দেখতে পাচ্ছেন আমার 12 মাসি লাল কাঁঠাল, এবং লাল কাঁঠালের অবস্থা সে ভিজে একাকার হয়ে গেছে। আমার সেই শখের আখ্যাত আমরা গাছ এবং যে আম গাছগুলো চারিদিক দিয়ে পানি জমে গেছে। আমার যে প্রিয় জামরুল এসেছে, সেই জামরুল গাছের গোড়াটাও ভিজে একাকার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পানির অবস্থা। আমার মাঝখানে যে বাগানের রাস্তা, সেই রাস্তাটাও পানি জমে গেছে এবং প্রচুর বর্ষণের ফলে এই কানায় কানায় পানিতে পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি জমে গেছে। সুপ্রিয় দর্শক, দেখাতে চেষ্টা করলাম আমার সেই নওফেল কিংডম। বৃষ্টি ভেজা ঈদের ছুটিতে আমি এসেছিলাম এবং এখনো সেই বৃষ্টি আছে এবং অবিরাম বৃষ্টির ফোঁটায় যে পানি জমে গেছে, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন প্রচুর বৃষ্টি এখনো হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমি আজ প্রচন্ড ভিজেছি এবং এই ভেজার পরে মনে হলো যে আমি একটা ভিডিও করি, আপনাদেরকে শেয়ার করে দিই, এবং সেই মনস্তাপ থেকেই আপনাদের এই ভিডিও করেছি, দেখানোর চেষ্টা করেছি। এই সেই নওফেল কিংডম বৃষ্টিতে ভিজছে। বৃষ্টির পানিও ধরে রেখেছি খাওয়ার জন্য, এবং বৃষ্টির পানি ধরে রেখেছি। বৃষ্টির পানি খুবই সুস্বাদু এবং অনেক পরিষ্কার। পৃথিবীতে বৃষ্টির পানি সবচেয়ে উত্তম পানি, এবং এই পানি সকলেই পান করতে পারে। ভালো থাকবেন সবাই।